গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল। সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের পছন্দের, তোমাদের রিকোয়েস্টের আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এটা শুধু কি বলবো, এত পরিমাণে রিকোয়েস্ট আসছে, আমাকে এত পরিমাণে রিকোয়েস্ট আসছে। তো এই ভিডিওটা আমি এর আগে একবার পার্ট দিয়েছি, তাতে তাদের মন ভরেনি। এবার বেসিনে গিয়ে এই ভিডিওটা আমি কিন্তু এত পরিমাণে রিকোয়েস্ট এসেছে আর ইগনোর করার চেষ্টা করছিলাম, কিন্তু কি বলবো, না করে পাচ্ছি না। প্রত্যেকটা ভিডিওতে আমাকে কন্টিনিউ কমেন্ট করা হয়েছে, এখনও কমেন্ট করে যাচ্ছে। আর একজনও তো আছি এরকম, আর অনেকেই এক্সট্রা কমেন্ট করেছে। তো দেখো, তো এদের রিকোয়েস্টে আমাকে ভিডিওটা আরেকবার আমি করতে বাধ্য হলাম। তো আমি যেরকম পারি, যতটা পারি আমি ততটাই তোমাদেরকে আমি ভিডিওটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, যতটা আমার সম্ভব। তো ভিডিওটা আমি আজকে শুরু করছি, আর তোমরা ভিডিওটি তাহলে প্রত্যেকেই দেখো। আর ভালো ভালো রিকোয়েস্টের আর অন্য কোনো ভিডিও থাকলে অবশ্যই কমেন্ট করো, আর অবশ্যই একটি করে লাইক দিয়ে সবাই ভিডিওটি দেখো, আর কমেন্ট করো, শেয়ার করে দিও অনেক অনেক। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আরও এর পরবর্তী অন্য কোনো নতুন নতুন ভালো ভিডিও দেখতে হলে, ঠিক আছে। আজকে ভিডিওটা আমি শুরু করছি। তো আমি নিয়ে নিয়েছি একটা কটন কাপড়, আর এখানে নিয়ে নিয়েছি একটা এয়ারবাড, ঠিক আছে। তো যেহেতু বেসিনে গিয়ে করতে হবে, এর আগের বার আমি এমনি করেছি, তাতে হয়নি। তো বেসিনে গিয়ে আমাকে ভিডিওটি করতে হবে, তাহলে আমি একবারে বেসিনেই চলে যাই। তো আজকে রিকোয়েস্টের ভিডিওটা বলেছি আগে হয়তো, নোজ ব্লোয়িং অ্যান্ড সিঙ্গিং চ্যালেঞ্জ, এটা হলো আজকের রিকোয়েস্টের ভিডিও। তো চলো একবারে বেসিনে গিয়ে শুরু করি। তো বন্ধুরা, আমি বেসিনে চলে এসেছি। তো আজকে রিকোয়েস্টের ভিডিওটা আমি বেসিনেই করব। আগের দিন তো বেসিনে করিনি, তো তোমাদের খুব দুঃখ কষ্ট, বেসিনে কেন করা হয়নি বেসিন নিয়ে কমেন্ট করে যাচ্ছ, বেসিনেই যেতে হবে। তো চলো স্টার্ট করছি। খুবই ছোট করব ভিডিওটা, একদম বড় করব না। তো জিরার বাটটা লেগেছে, তাদের এটা ভালো হয়। তো যাই হোক, আমি যতটা পাচ্ছি ততটাই তোমাকে করে দেখাচ্ছি। করে একটা হাঁচিয়ে দিতে পারলাম না, বাপরে, একটা হাঁচি দিতে গিয়ে তো অনেক কষ্ট লেগে গেল। চলো এই পাশেরটা দেখি এবার। তো দুটো হয়েছে। এই পাশেটা আসছেই না। তো দুটো হয়েছে।
বন্ধুরা আমার এখন আর হিচ্ছি আর আসছে না, ঠিক আছে, আর হিচ্ছি হবেও না, কাশি আসছে না। তো আমি দেখি কতটা কি এসেছে, সেটুকু আমি তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমার ঠান্ডা লাগেনি, তো আমি আর কতটা বের করবো, খুচরা খুচরা এইটুকুই বেরিয়েছে, বুঝেছো। তো আমি আশা করি তোমাদের ভিডিওটা আমি আজকে দিতে পেরেছি। তো তোমরা এই রিকোয়েস্টটা আর আশা করি করবে না, অন্য কোনো ভালো ভালো ভিডিওর রিকোয়েস্ট থাকলে সেটা করবে। আর চ্যানেলটিকে অবশ্যই ভিডিওটি দেখার আগে একটু করে লাইক দিয়ে ভিডিওটি দেখতে শুরু করো, কমেন্ট করে জানিও, আর অনেক অনেক শেয়ার করে দাও। আর প্লিজ যারা নতুন তারা অবশ্যই আরও এরকম ভালো সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর সাবস্ক্রাইব করে দিয়ে তোমাদের মাথায় যদি কোনো ভালো মানে ভিডিও আসে, ফানি ভিডিও, সেগুলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, ঠিক আছে। তো চলো, আজকে ভিডিওটা আমি আর অযথা বড় করছি না, কারণ তোমরা পুরো ভিডিওটা দেখো না, প্রচুর স্কিপ করো, আর এত স্কিপ করলে ভিডিও দেখার কোনো মানে হয় না। তো চলো, টাটা। সবাই চেষ্টা করবে একটু সম্পূর্ণ ভিডিওটা দেখা হচ্ছে।